Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Islamic sounds. Subscribe, please. বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহর কাছে একজন মুসলমানের সবথেকে বড় চাওয়া হলো তিনি যেন তার দোয়া কবুল করেন। মানুষ মহান আল্লাহর কাছে অনেক দোয়া পাঠ করে থাকেন, কিন্তু অনেকেই জানেন না কিভাবে দোয়া করিলে আল্লাহ তাআলার নিকট সে দোয়া দ্রুত গ্রহণযোগ্য হবে। আমরা মুসলমানেরা অনেক বিপদে থাকি, আর এই বিপদ থেকে বাঁচার জন্য মহান আল্লাহর কাছে দোয়া চাই। এই বিষয়ে হযরত আবু সুলাইমান দারানি বলেন, যে ব্যক্তি আল্লাহর কাছে কোনো প্রার্থনা করতে চায় তবে প্রথমে দুরূদ পাঠ করতে হবে এবং দুরূদ পাঠ দ্বারা শেষ করতে হবে, কেননা আল্লাহ উভয় দুরূদ কবুল করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এশার নামাজের পর একবার দুরূদ শরীফ পাঠ করবে এবং 3 বার সূরা ইখলাস পাঠ করবে, তারপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, তারপর দোয়া করবে। মহান আল্লাহ পাক তবেই তার দোয়া কবুল করবেন খুব দ্রুত। আমরা এখন দুরূদ শরীফ পাঠ করব। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা এখন সূরা ইখলাস পাঠ করব। ডান পাশে আপনারা দেখতেছেন আরবিতে লেখা আছে এবং বাম পাশে ঠিক তার নিচে আরবি বাংলাতে লেখা আছে, বাংলায় উচ্চারণ লেখা আছে, আর তার নিচে অর্থ দেওয়া আছে। আমরা এখন বাংলা আরবিটা পড়ব। সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ আমাদের ভালো মকসদগুলো পূরণ করে দেখ, সকল প্রকার বিপদ আপদ থেকে রক্ষা করুক, দ্বীন ও ইসলামের পথে চলার তৌফিক দান করুক। আপনাদের সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এই ছোট্ট ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে, শোনা হবে অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।